আর রেডিও কিন্তু হয়ে গিয়েছি। আর এখন মোটামুটি 2টোর মতন বেজে গিয়েছে আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। ওয়েদারটা মোটামুটি এখন ঠিকঠাকই আছে, বৃষ্টি পড়ছে না। তো চলো। গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, টু আ নিউ ব্লগ। আজকে হচ্ছে 13th জুলাই, বৃহস্পতিবার। আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 9:30 মতন। আর মা সকালবেলা আজকে পরোটা করছে আর এদিকে একটা নর্মাল সবজি করছে, ঠিক আছে। তো আমি একটু নেড়ে দিচ্ছিলাম সবজিটা। তো এখানে সবজি হচ্ছে আর পরোটা, তো এগুলো দিয়ে আজকের ব্রেকফাস্টটা করে নিব, তোমাদেরকে সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে মা এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছে আর সবজিটা তো হচ্ছে, এখনও হয়নি। তো যাই হোক, এখানে কিছুটা পরোটা কিন্তু হয়ে গিয়েছে, দেখো কতগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর কয়েকটা রয়েছে, মা এগুলোকে ভালো করে এখন ফ্রাই করে নিবে। তো চলো, এগুলো দিয়েই আজকের খাওয়া দাওয়াটা করে নিব, ব্রেকফাস্টটা। আর তারপর কিন্তু আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো চলো এখন হচ্ছে ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্ট করি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো। গুড আফটারনুন এভরিওয়ান। তো স্নান টান করে নিচে চলে এসেছি আর নিচে এসে এখন খাওয়া দাওয়া করে নিব। আর তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আজকে একদম নর্মাল খাওয়া দাওয়া, ঠিক আছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব, যদিও ওয়েদারটা সেরকম একটা ভালো নয়, বৃষ্টি পড়ছে। তো যাই হোক, তার মধ্যেই যাওয়ার প্ল্যানটা হয়েছে। তো বাড়িতে হচ্ছে ফ্রিজটা যে রয়েছে আগের, ওটা একটু প্রবলেম রয়েছে ফ্রিজটাতে। তো ওটাই দেখতে যাব, ফ্রিজ। আর তার সাথেও কিছু কয়েকটা জিনিস কেনার আছে, সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি আর রেডিও কিন্তু হয়ে গিয়েছি। আর এখন মোটামুটি 2টোর মতন বেজে গিয়েছে আর এখন কিন্তু আমরা বেরিয়ে পড়বো। ওয়েদারটা মোটামুটি এখন ঠিকঠাকই আছে, বৃষ্টি পড়ছে না। তো চলো বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো আমরা কিন্তু এখন চলে এসেছি। তো এখান থেকেই কিন্তু আমাদের যে বাড়িতে যে ফ্রিজটা রয়েছে, এটা কিন্তু আগে এখান থেকেই নেওয়া হয়েছিল। তো আমরা এর জন্য প্রথমে এখানেই এসেছিলাম। তো যেহেতু ওদের গ্রাউন্ড ফ্লোরটায় সব ফার্নিচার, মানে আলমারি সব ছিল, ওয়ার্ড্রপ, তো সেজন্য ওয়ার্ড্রপটাও আমাদের কিন্তু নেওয়ার প্ল্যানে ছিল, ঠিক আছে। তো সেজন্য আমরা প্রথমে ওয়ার্ড্রপটা দেখে নিচ্ছিলাম, তারপরে ওপরে গিয়ে আমরা ফ্রিজটা দেখে নিব, ঠিক আছে। ওখানে আমি তোমাদেরকে মিমি আর মাকে দেখিয়ে দিলাম। এদিকে দেখো বাবাও কিন্তু আছে, এখানে ওয়ার্ড্রপগুলো দেখছিলাম। সত্যি কথা বলতে গেলে সেরকম একটা পছন্দ হয়নি এখানে কিছুই। তো যাই হোক, তাও একটু ভালো করে দেখে নিচ্ছিলাম সব কিছু, আর তোমাদেরকেও কিন্তু সাথে সাথে দেখিয়ে দিচ্ছিলাম। তো সবাই মিলে এখানে আমরা দেখে নিলাম ওয়ার্ড্রপগুলো, সেরকম একটা পছন্দ হলো না। তো এখন আমরা ওপরে চলে এসেছি আর এখন আমরা এখানে ফ্রিজগুলো দেখে নিব আর তার সাথে সাথে তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। তো এমনি লুক ওয়াইজ ফ্রিজগুলো ভালোই ছিল, কিন্তু কতগুলো একদমই ভালো ছিল না। যাই হোক, আমরা একটু দেখে নিচ্ছিলাম, মোটামুটি কালেকশন ছিল ফ্রিজের, ভালোই কালেকশন ছিল। তো সবগুলোই তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি, আমি যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো। আসলে আমাদের আগের ফ্রিজটা ছিল ডাবল ডোরের, তো ইচ্ছে ছিল এবার সিঙ্গেল ডোর নেওয়ার, তারপরে আবার প্ল্যান করা হলো যে না, ডাবল ডোরটাই বেটার। তো সেজন্য ডাবল ডোরটাই দেখা হচ্ছিল। তো দেখো সবই দেখছিলাম, তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম। মোটামুটি ছিল কালেকশন, কিন্তু আমাদের সেরকম একটা এখানে তো কিছুই পছন্দ হলো না। তো এখন আমরা রিলায়েন্সে যাব। তো চলো রিলায়েন্সে গিয়ে একদম তোমাদের সাথে দেখা করছি। তো দেখো এখানে কিন্তু রিলায়েন্সে আমরা চলে এসেছি। আর এখানে প্রথমেই আমরা ফ্রিজগুলো দেখে নিচ্ছিলাম। আর এখানে না বেশিরভাগটাই স্টিল কালারগুলোর মধ্যেই ছিল। আর এখন তো এগুলোই বেরিয়েছে, অনেকদিন আগের থেকে এগুলো বেরিয়েছে। আর আমার এগুলোই পছন্দ অ্যাকচুয়ালি, প্রিন্টের বা কালারফুল যেগুলো, ওগুলো আমার একদমই ইচ্ছে করছিল না নেওয়ার, কারোরই ইচ্ছে করছিল, শুধু যে আমার সেটা না। তো এখানে দেখো একটা প্রিন্টের মধ্যে ছিল স্যামসাংয়ের, তো আমাদের নেওয়ার ইচ্ছে ছিল স্যামসাংয়ের। তো প্রিন্টেরটা আমার সেরকম একটা পছন্দ হয়নি, ফিচার্স মোটামুটি ঠিকঠাকই ছিল সবগুলোরই। আর এটা দেখো, তো আমরা কিন্তু এই ফ্রিজটাই নিয়েছিলাম লাস্টে। তো তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিলাম, যখন বাড়িতে যাবে তখন তো তোমাদেরকে ভালো করে দেখিয়েই দিব। তো যাই হোক, এর জন্য একটু ভালো করে দেখে নিচ্ছিলাম। প্রথমে কিন্তু ডিসিশান নিতে প্রচণ্ড টাইম লেগেছিলো, বেশ অনেকটা টাইম এখানে চলে গিয়েছে। আর
এখন আমরা দেখছিলাম ওয়াশিং মেশিন। তো ওয়াশিং মেশিনটা আমাদের বাড়িতে নেওয়ার ছিল, তোমাদেরকে বললাম প্রথমেই যে আরও কিছু কেনাকাটা করার আছে, তো এটার মধ্যে ওয়াশিং মেশিনটাও কিন্তু ছিল। তো দেখো আমরা কিন্তু সবাই মিলে ওয়াশিং মেশিনটা দেখে নিচ্ছিলাম, কোনটা নেই কি কোনটা নিব সেটাই কিন্তু দেখছিলাম ভালো করে সব কিছু। আর মিমি আমাদেরকে বারবার করে বলছিল যে ওয়াশিং মেশিনটা কিন্তু বাড়ির জন্য নিয়ে নে, বিকজ ওদের বাড়িতে যেহেতু রয়েছে সেজন্য। তো এখানে আমরা ভাবছিলাম যে ফ্রন্টেরটা নিব না টপটা নিব, তো সেজন্য কিন্তু একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম আমরা। তো অনেকটা কিন্তু এখানে টাইম নিয়ে আমরা এগুলো দেখে টেখে তারপর আমরা ফাইনাল ডিসিশন নিয়েই নিই। তো কোনটা নিয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, একদম বাড়িতে যখন ডেলিভারি দেবে। আজকে আমরা এটা পাবো না। তো এখন কিন্তু মাঝখানে আমরা অনেকটা টাইম দাঁড়িয়েছিলাম রিলায়েন্সের ওখানে, কারণ আমরা ছাতা নিয়ে যাইনি, যাই হোক। তো সেজন্য কিছুক্ষণ কিন্তু আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তোমরা জানি না কতটা বুঝতে পারছিলে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, একটু যখন হালকা একটু কমে যাচ্ছিলো বৃষ্টিটা, তখন আমরা টোটোটা নিয়েছি আর কি। টোটোতে উঠে এখন আমরা যাচ্ছি, এখন আমরা চলে এসেছি আরও একটা দোকানে এখানে। তো এখানে আমরা বেসিক্যালি ওয়ার্ড্রপটা দেখার জন্যই এসেছি। তো এটা হচ্ছে তুলারাম ডালিমচন্দ্র দোকানটার নাম। তো এখানে চলে এসেছি। তো দেখো এখানেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি ছিল। তো এখানকার যে কাকুটা ছিল, কাকুটাকে আমি বললাম যে একটা ছাতা ওদেরকে দাও। তো যাই হোক মিমি আর বাবা দেখো চলে আসলো, আর আমি দৌড়ে দৌড়েই চলে এসেছিলাম। তো ফার্স্টে এখানে আমরা যেটা দেখার জন্য এসেছি সেটা হচ্ছে ওয়ার্ড্রপ। তো ওয়ার্ড্রপটা আমরা দেখে নিচ্ছিলাম। আমাদের 3 পার্টের ওয়ার্ড্রপ রয়েছে, তো 3 পার্টের আমরা নিব না, 2 পার্টেরই নিব। তো 2 পার্টের না ওয়ার্ড্রপটা একটু কমই ছিল কালেকশানে। তো যাই হোক সব কিছু আমরা দেখে নিচ্ছিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিই। তো এই দেখো এখানে কিন্তু আরও কয়েকটা আলমারি কালেকশন আমরা দেখলাম, কিন্তু সেরকমভাবে সত্যি বলতে পছন্দ হচ্ছিল না। আর প্রাইসটাও না বেশ অনেকটাই ছিল, তো এর থেকে বানিয়ে নেওয়াটা অনেক বেটার মনে হচ্ছিল আমাদের। তো যাই হোক যেটা পছন্দ হচ্ছিলো ওটা হয়তো 3 পার্টের মধ্যে ছিল। তো ওরা বলছিল যে 2 পার্টের নিতে হলে তাহলে অর্ডার করতে হবে, তাহলে ওরা বানিয়ে দেবে। তো যাই হোক তারপর তোমাদেরকে তাও আমি দেখো কিছুটা দেখিয়ে দিলাম। কালেকশন মোটামুটি ভালোই ছিল, যেহেতু আমার 3 পার্ট নেওয়ার ছিল না। তারপর আমরা আরও একটা দোকানে গিয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখাইনি, ঠিক আছে। পাশেই উল্টো দিকে আরও একটা দোকান ছিল, ওখান থেকে আমরা আমাদের টিভিটা নিয়েছিলাম আগের 2 বছর আগে। তো যাই হোক তারপর আমরা এখন একটু খেতে চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর এখন মোটামুটি 8টার মতন বাজে, 8টা বাজে। আর আমরা এখন প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো 4 জনে 4 প্লেট মোমো নিয়ে নিয়েছি। আর তারপর মোমো টোমো খাওয়ার পর তারপর আমি আর মিমি খেয়েছিলাম চিকেন কাটলেট, আর মা আর বাবা খেয়েছিল ভেজ চপ। তো যাই হোক প্রথমে মোমোটা চলো খেয়ে নিই, তারপর তোমাদেরকে ওটা দিলে দেখাচ্ছি। তো দেখিয়ে দিলাম, এদিকে মা বাবা, আর এদিকে দেখো আমারটাও কিন্তু দিয়ে দিয়েছে, মিমিও খাচ্ছিল। তো সবাই মিলে, আর এদিকে দেখো ভেজ কাটলেটটা দিয়ে দিয়েছে। আমি জানি তোমরা হয়তো বুঝতে পারছো না, কারণ আলোটা খুব কম ছিল, আর এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছিল, বৃষ্টির বন্ধ হওয়ার কোনো নামই ছিল না। তো যাই হোক, তো তোমাদেরকে একটু ভুল বলে ফেললাম, ভেজ কাটলেট না, এটা ছিল চিকেন কাটলেট। আর মা ওটা নিয়েছিল ভেজ চপ, তো ওটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ভেজ চপ। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিই, তারপর মোমোর স্যুপটাও খেয়েছিলাম। স্যুপটা অতটাও ভালো ছিল না। আর তারপর মোটামুটি 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য। আর এখন কিন্তু আমরা গাড়ি পেয়ে গিয়েছি, অটোতে আমরা উঠে গিয়েছি। আর এখন মোটামুটি 8:40 মতন বেজে গিয়েছে। তো বাড়ি পৌঁছতে প্রায় 9:10-15 তো হয়েই যাবে। আর বৃষ্টি কিন্তু এখনও পড়ছিলই, ঠিক আছে। আমি জানি না কতটা তোমরা বুঝতে পারছো, কিন্তু বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছিল। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, অনেকটাই রাত হয়ে গিয়েছে। কালকের ব্লগটা তো আর এন্ড করা হয়নি। তো যাই হোক আজকে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। এখন মোটামুটি 8:30 মতন বেজে গিয়েছে। তো ঘুম থেকে উঠে পড়েছি আর তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। আর চলো, কালকে তো প্রচণ্ড বৃষ্টি ছিল, তো তারপর তোমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছিলাম। তো যাই হোক চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল দেন টেক কেয়ার, টাটা, বাই বাই।